Hello everyone. আসসালামু আলাইকুম। Welcome to our Canary Wharf vlog. এখন আমরা বাসা থেকে বের হয়েছি। এখন টাইম হচ্ছে 4টা বাজে। সো ট্রেনে করে আমরা ক্যানারি ওয়ার্ফে যাব অ্যান্ড লেটস সি ক্যানারি ওয়ার্ফ এক্সপ্লোর করি। আমার যাওয়া হয়েছে, তামান্না যায়নি এর আগে। সো এটা ওর ফার্স্ট টাইম। সো গিয়ে দেখি কি কি আছে, আপনারাও সাথে থাকুন। চলেন যাওয়া যাক। তো আমরা এখন ক্যানারি ওয়ার্ফ স্টেশনে, এখান থেকে এখন হচ্ছে আমরা বের হব। তো আমরা এখন এই ক্যানাডা প্লেসের ভিতরে যাব, দেখব কি আছে। এখান থেকে আস্তে আস্তে এক্সপ্লোর করা শুরু করবো। এখন আমরা ম্যাঙ্গোতে যাব, কারণ আমাদের এরিয়া ম্যাঙ্গোর আউটলেট না। তো গাইজ আমরা এখন যাচ্ছি হচ্ছে ক্রস রেল প্যালেস, তো যেটা এখানে হচ্ছে One of- স্কাই গার্ডেন। তো ওইখানে অনেক হচ্ছে লাইক বোটানিক্যাল গার্ডেনের মতো আই গেস, অনেক গাছ আছে, ফুল আছে, দেখা যাবে। সো যাই দেখি কি অবস্থা। ওয়াও, তো আমরা আজকে এটাই যাচ্ছি। এইটা দেখতে বেশি ভালো লাগছে কারণ আজকে ওয়েদারটা খুব সুন্দর, দেখো আরো বাইরের থেকে আজকে অনেক সানি ডে। অনেক সানি রে। তো আমরা এটার মধ্যে যাচ্ছি, দেখি কি আছে। ক্রসেল প্লেস, এটার ভিতর দিয়ে আমরা এখন ঢুকবো। এইটা রুফ গার্ডেন, উপরে যেতে হবে আমাদের। তো গাইজ আমরা আছি হচ্ছে এখন ক্যানারি ওয়ার্ফের রুফ গার্ডেনে। এই প্লেসটা একটু এক্সপ্লোর করে দেখবো কেমন লাগে। আর এটা কিন্তু ফ্রি, কোনো এটা ফ্রি, টিকিট লাগে না। টিকিট লাগে না। সো লেটস গো। অসম্ভব সুন্দর। রাসেল আমাকে এতদিন বললো যে চলো চলো, আমি আসতে চাইনি। এখন আমি রিগ্রেট ফিল করছি, আসলেই কেন আমি আসি। যদিও ভালো হচ্ছে, এখনকার টাইমটা আসা ভালো হয়েছে, এখন একটু মোর লাইট, কারণ এই জায়গাটাতে গাছের জন্য এমনিতেই তোমার অন্ধকার। তো যদি একটু ভালো আলো না থাকে, এসে অতটা সুন্দর বোঝা যাবে না। আর খুবই সুন্দর, মানে খুব কাম সুদিং, মানে মনটা একদম ফ্রেশ হয়ে যায়। fresh হয়ে যায়। হ্যাঁ, আপনারা যারা লন্ডনে আছেন তারা যদি না এসে থাকেন অবশ্যই আসবেন, and আমাদের ভিডিওতে জানাবেন কেমন লাগছে। হ্যাঁ। সো আমরা এত সুন্দর একটা প্লেস দেখে লোভ না সামলাতে পেরে ছবি তুললাম, কারণ যারা ছবি তুলতে পছন্দ করেন তাদের অবশ্যই এই জায়গাটা আসা উচিত, বিশেষ করে ইনস্টাগ্রাম ছবিগুলো। সামারে স্পেশালি। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। লাইক মানে পুরোটা কেউ বলবে না যে এটা একটা রুফটপের উপরে। এখানে ডিফারেন্ট টাইপসের প্ল্যান্টসের নাম, সব পরিচয়গুলো দেওয়া আর কি। সো গাইস, মানে প্লেসটা এত বেশি সুন্দর এবং মানে স্পেশালি কেন ভালো লাগতেছে, এই টাইপের ট্রিগুলো কিন্তু লন্ডনের অন্যান্য জায়গাতে দেখা যায় না, কিন্তু ডিফারেন্ট টাইপের ট্রি। এটা হচ্ছে যে তোমার অনেকটা থাইল্যান্ডে বা চায়নাতে এই ধরনের গাছগুলো দেখা যায়। তো ডিফারেন্ট টাইপের ট্রিগুলো নিয়ে আর কি এই জায়গাটা স্পেশালিটি। তো চলুন দেখি আরো।
আজকের ওয়েদারের সাথে এই প্লেসটার বিউটি যেন আরও বেশি বেড়ে গেছে, খুবই নাইস। অ্যান্ড উপরে হাই রাইজ বিল্ডিং, যেটা আমাদের এরিয়াগুলোতে দেখা যায় না, হাই রাইজ বিল্ডিং। তো মনে হয় আমরা গ্রামে থাকি, এখানে আসলে মনে হলো যে আমরা শহরে আসছি। খুবই সুন্দর এরিয়া। হ্যাঁ, যারা সিটি লাইফ পছন্দ করে, আমি অ্যান্ড রাসেল হচ্ছে সিটি লাইফ পছন্দ করি, তো আমাদের জন্য এটা বেস্ট একটা এরিয়া। নাইস, ইয়েস। তো গাইজ আমরা হচ্ছে এখন বিচ দিয়ে ওই পারে যাব, ওই পারে মনে হচ্ছে কিছু ফুড কোর্ট আছে, তো দেখি কি কি খাবার পাওয়া যায়। তো গাইজ ঘুরতে ঘুরতে আমাদের ক্ষুধা লেগে গেছে, তো আমরা ফুড কোর্ট পাচ্ছি না খুঁজে। ওইখানে যেখানে কিছু ওগুলা ফুড কোর্ট ছিল না অ্যাকচুয়ালি, মানে বার ছিল, বার টাইপের ছিল। আমরা মূলত স্ট্রিট ফুড এক্সপ্লোর করতে যাচ্ছি, তো এটার জন্য আর কি ঘুরে দেখতেছি। তো এইখানে একটা বিশাল স্ট্রিট ফুড শপ আছে, কিন্তু আমার মনে হয় না যে আমরা খাবার পাবো, এত বেশি ভিড়। কারণ এটা হচ্ছে কমার্শিয়াল এরিয়া এবং এখানে সব অফিসগুলো, তো সবাই অফিস শেষ করে এসে এখানে খাওয়া দাওয়া করতেছে। অ্যান্ড আপনারা ভিড়টা দেখেন, ও মাই গড, ইটস ইনসেন। অনেক বেশি ভিড়। তা ওইখান থেকে তামান্নার অবস্থা ক্ষুধায় শেষ, 12টা আমি বুঝতে পারতেছি, বাট কিছুই করার নাই। সো ক্যানারি ওয়ার্ফ থেকে খাবারের উদ্দেশ্যে ব্যর্থ হয়ে আমরা এখন হোয়াইট চ্যাপেলে যাব, কারণ এখানে মনে হয় না যে খাবার পাওয়া যাবে এবং ম্যাক্সিমাম যে রেস্টুরেন্টগুলো আছে হালাল মনে হচ্ছে না। সো হোয়াইট চ্যাপেলে গেলে আমরা অনেক রেস্টুরেন্ট পাবো, গিয়ে দেখি কি করা যায়। আমরা এখন হোয়াইট চ্যাপেল আসছি, হোয়াইট চ্যাপেল থেকে আমরা যাবো একটা টার্কিশ রেস্টুরেন্টে, ওইখানে গিয়ে খাওয়া দাওয়া করতে। আমরা চলে আসছি এফএসে, এখন এফএসে ঢুকবো আমরা। এফএসে অনেক ভিড়, তো আমাদের ওয়েট করতে হবে যদি এখান থেকে খেতে চাই, কিন্তু খুব বেশি দেরি হলে আমরা চলে যাব, খাবো না। তো আমরা অবশেষে চেয়ার পেলাম, এখন হচ্ছে যে আমরা মেনুটা দেখবো কি কি আছে, সেটা দেখে অর্ডার দিব। আমার নাম হচ্ছে 26 অর্ডার দিচ্ছে, আর আমি হচ্ছে 29 অর্ডার দিব। আমাদের খাবার চলে আসছে, দেখতে খুবই অ্যাপিলিং লাগতেছে। এটা তামান্নার, এটা আমার। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ, দেখা যাক। খাওয়া দাওয়া শেষ এবং যথারীতি তামান্না ওর খাবার শেষ করতে পারেনি, তাই পার্সেল নিয়ে নিচ্ছে। বাট আমরা এখন আরেকটা ডেজার্ট ট্রাই করবো এখানে, এটা কাইন্ড অফ রাইস পুডিং, খেয়ে দেখি কেমন লাগে। সুতলাক এটার নাম, বাট বাংলায় বললে পায়েস। ওকে, খেয়ে দেখি কেমন। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে যে আমরা অনেক বেশি ফুল, বাসায় চলে যাব। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।